জুক মিনি ব্লাস্টার 10 ওয়াটের একটি পোর্টেবল ব্লুটুথ স্পিকার। আর এই ভিডিওটিতে থাকছে এই স্পিকারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। তো বক্সটির একদম সামনেই থাকছে জুকের ব্র্যান্ডিং, এছাড়া থাকছে মডেল নাম্বার, মিনি ব্লাস্টার। এছাড়া বক্সে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশনস, ডিটেলস এবং ইনফরমেশন, যেগুলি আপনারা চেক করতে পারেন। বক্সে আপনারা এমআরপি পাবেন 2499 টাকা, কিন্তু এই স্পিকারটি আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি মাত্র 900 টাকাতে। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে স্পিকারটি ভ্যালু ফর মানি স্পিকার হবে কিনা, বা স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি কেমন হবে, তো সেগুলি জানবার জন্য এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। তো এরকম একটা বক্স প্যাকেটিংয়ের সঙ্গে কিন্তু আপনারা পাবেন জুক মিনি ব্লাস্টার এই স্পিকারটি। তো প্রথমে থাকছে একটি থার্মোকলের ডিজাইন এবং এরপর থাকছে একটি প্যাকেট। তো এই প্যাকেটের মধ্যে কি কি আছে একবার দেখে নেওয়া যাক। তো এই প্যাকেটটির মধ্যে থাকছে দুটি কেবিল। তো একটা আছে নর্মাল 5 ভোল্টের চার্জিং কেবিল এবং থাকছে একটি অক্স কেবিল, এবং এই কেবিল কোয়ালিটিগুলি আপনারা পাবেন মিডিয়াম কোয়ালিটির সঙ্গে। এখানে থাকছে জুকের একটি ওয়ারেন্টি কার্ড। তো ব্যাক সাইডে আপনারা পেয়ে যাবেন মডেল নাম্বার এবং বেশ কিছু ইনফরমেশন, এবং সব শেষে থাকছে একটি জুক মিনি ব্লাস্টারের ইউজার ম্যানুয়াল। তো আপনারা একবার চেক করতে পারেন, এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত ডিটেলস। তো সব শেষে থাকছে স্পিকার। সো হিয়ার ইজ দ্য ব্র্যান্ড নিউ জুক মিনি ব্লাস্টার 10 ওয়াটের একটি পোর্টেবল ব্লুটুথ স্পিকার। তো স্পিকারটির সাইজটা কিন্তু আমার কাছে খুবই পছন্দ হয়েছে পার্সোনালি, সাইজটা তো একদমই একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে কিন্তু এই স্পিকারটি আপনারা পাচ্ছেন। এছাড়া জুক পয়েন্ট ব্লাস্টার এই স্পিকারটির ভিডিও যদি আপনারা না দেখে থাকেন, তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন এবং আই বাটনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা জুক পয়েন্ট ব্লাস্টার এই স্পিকারটির আনবক্সিং ভিডিও দেখে নিতে পারেন। তো ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো এই স্পিকারটির একদম সামনে আপনারা পাচ্ছেন একটি স্পিকার, যেটা আপনারা পাচ্ছেন 10 ওয়াটের সঙ্গে, এবং স্পিকারের সঙ্গে কিন্তু আপনারা পাচ্ছেন এরকম একটা রাউন্ড শেপ ডিজাইনের সঙ্গে অ্যাট্রাকটিভ RGB LED লাইট, যেটা কিন্তু অনেকটাই স্ট্রং লাইটের সঙ্গে আপনারা পাবেন। এবং স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে সম্পূর্ণই মেটালিক গ্রিল প্রোটেকশন। স্পিকারটির একদম উপরে পাচ্ছেন আপনারা টোটাল 5টি বাটন। তো থাকছে LED কন্ট্রোল বাটন, অর্থাৎ সামনে যে RGB LED লাইটটা আপনারা পাচ্ছেন, তো এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা RGB LED লাইটের যে মোডগুলি সেগুলি আপনারা চেঞ্জ করতে পারেন। তো আমি এখন বিভিন্ন মোডকে চেঞ্জ করছি, এবং এই বাটনটির মাধ্যমে কিন্তু আপনারা RGB LED লাইটটাকে অফও করতে পারেন, অর্থাৎ অফ করেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। তো এরপরে পাচ্ছেন একটি মোড বাটন। তো এই স্পিকারটিতে থাকছে ব্লুটুথ মোড, অক্স মোড, FM মোড, ক্যারোয়াকে মাইক মোডের মতো বেশ কিছু মোডস। তো আপনারা কিন্তু এই বাটনটির মাধ্যমে বিভিন্ন মোডসকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এরপর থাকছে একটি ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন। তো এই বাটনটি প্রেস করলে আপনারা নেক্সট ট্র্যাকে যেতে পারেন, যখন কোনো গান শুনবেন তখন আপনারা নেক্সট ট্র্যাকে যেতে পারেন, বা এই স্পিকারটির ভলিউমকে বাড়াতে পারেন বা ইনক্রিজ করতে পারেন। এবং এরপর থাকছে আরেকটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন। তো এই বাটনটি প্রেস করে আপনারা প্রিভিয়াস ট্র্যাকে যেতে পারেন, এবং এই বাটনটি প্রেস করে আপনারা স্পিকারটির সাউন্ডকে ডিক্রিজ করতে পারেন, অর্থাৎ কমাতে পারেন। এবং একদম মিডিলে থাকছে একটি প্লে পজ বাটন। তো মিউজিক চলাকালীন অবস্থাতে এই প্লে পজ বাটনটির মাধ্যমে আপনারা মিউজিকে প্লে এবং পজ করতে পারেন। এবং একদম উপরে থাকছে জুকের ব্র্যান্ডিং এবং মডেল নাম্বার থাকছে মিনি ব্লাস্টার। এছাড়া স্পিকারটির একদম উপরে থাকছে একটি মোবাইল হোল্ডার। তো এখানে কিন্তু আপনারা মোবাইল সেট করে স্পিকারটির সঙ্গে কানেক্ট করে আপনারা বিভিন্ন মুভি, ওয়েব সিরিজ বা MP4 কোনো সংস কিন্তু আপনারা প্লে করতে পারেন। এবং স্পিকারটির একদম উপরে থাকছে একটি হ্যান্ডেল। তো এই হ্যান্ডেলটির মাধ্যমে কিন্তু আপনারা স্পিকারটিকে খুব সহজেই ক্যারি করতে পারেন এবং এক জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু স্পিকারটিকে নিয়ে যেতে পারেন। স্পিকারটির একদম ব্যাক সাইডে থাকছে পাওয়ার অন অফ বাটন। এরপর থাকছে একটি অক্সিলারি পোর্ট বা অক্স পোর্ট। একদম ব্যাক সাইডে থাকছে TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট, যেখানে আপনারা 32 GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই স্পিকারটিতে ইউজ করতে পারেন। এবং তার ঠিক নিচে থাকছে একটি USB পোর্ট। এরপর থাকছে একটি ক্যারোয়াকে মাইক পোর্ট, থাকছে DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, এবং তার ঠিক পাশে আপনারা পাচ্ছেন একটি চার্জিং LED ইন্ডিকেটর। এবং একদম নিচে থাকছে দুটি স্ট্যান্ড। তো বিল্ড কোয়ালিটি কথা যদি বলা যায়, সম্পূর্ণ স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন হার্ড প্লাস্টিকের সঙ্গে এবং পাবেন ম্যাট ফিনিশের সঙ্গে। তো হার্ড প্লাস্টিক এবং ম্যাট ফিনিশের কম্বিনেশন বলা যেতে পারে এই স্পিকারটি, এবং একদমই একটা পোর্টেবলের সঙ্গে আপনারা পাবেন স্পিকারটিকে, এবং পাচ্ছেন একদম লাইট ওয়েটের সঙ্গে। তো 500 গ্রামের আশেপাশে স্পিকারটির ওয়েট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা বুঝতেই পাচ্ছেন একদমই লাইট ওয়েটের সঙ্গে আপনারা কিন্তু পাচ্ছেন, এবং স্পিকারটি কিন্তু যথেষ্টই কম্প্যাক্ট একটা ডিজাইনের সঙ্গে আপনারা পাচ্ছেন। তো বিল্ড কোয়ালিটি
স্পিকারটির নো ডাউট বেটার বলাই যেতে পারে। এবং আমার কাছে কিন্তু স্পিকারটির স্পেশালি ডিজাইনটা খুবই ভালো লেগেছে, এরকম একটা পোর্টেবল ডিজাইনের সঙ্গে পাচ্ছেন আপনারা এই স্পিকারটি। তো ওভারঅল ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কিন্তু স্পিকারটির নো ডাউট ভালো। তো এই প্রাইস রেঞ্জের মধ্যে এটা কিন্তু যথেষ্টই বেটার একটা স্পিকার বলাই যেতে পারে। তো দেখা যাক স্পিকারটির সাউন্ড কোয়ালিটিটা কেমন। তো এই স্পিকারটির একদম টপে থাকতে একটি মোবাইল হোল্ডার। তো মোবাইলটা কিন্তু আপনারা অনেকটা স্পিকারের উপরে এইভাবে সেট করতে পারেন এবং ব্লুটুথের সঙ্গে স্পিকারটিকে কানেক্ট করার পর আপনারা কিন্তু যে কোনো ভিডিও, সংস, কোনো মুভি, কোনো টেলিফিল্ম সব কিছু কিন্তু আপনারা এইভাবে দেখতে পারবেন। তো এই স্পিকারটির স্পেসিফিকেশনের কথা দিয়ে বলা যায়, তো এই স্পিকারটির আপনারা আউটপুট পাওয়ার পাচ্ছেন 10 ওয়াট, অর্থাৎ এটি একটি 10 ওয়াটের পোর্টেবল ব্লুটুথ স্পিকার। এই স্পিকারটিতে ব্লুটুথ ভার্সন থাকছে 5.0 সঙ্গে এবং ওয়্যারলেস রেঞ্জ থাকছে স্পিকারটিতে 10 মিটারের সঙ্গে। স্পিকারটিতে থাকছে মাল্টিপল কানেক্টিভিটি মোড, যেমন ব্লুটুথ মোড, অক্স মোড, টিএফ কার্ড মোড, ইউএসবি মোড এবং পাচ্ছেন ক্যারোয়াকে মাইক মোড। স্পিকারটিতে ইনবিল্ট ব্যাটারি থাকছে 1200 mAh এর। চার্জিং টাইম স্পিকারটি থাকছে 2 ঘন্টা, মাত্র 2 ঘন্টায় কিন্তু আপনারা স্পিকারটিকে ফুল চার্জ করতে পারেন এবং স্পিকারটির মিউজিক প্লেব্যাক টাইম আপনারা পাচ্ছেন মাত্র 3 ঘন্টা। তো এটা আমার কাছে একটু কম বলে মনে হয়েছে, তো 4 থেকে 4.5 ঘন্টা এরকম হলে কিন্তু অনেকটাই বেটার হতো। স্পিকারটিতে আপনারা পাচ্ছেন একদম সামনেই অ্যাট্রাকটিভ RGB LED লাইট, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন অনেকটাই স্ট্রং কালারের সঙ্গে। এছাড়া স্পিকারটির একদম টপে থাকছে মোবাইল হোল্ডার। তো এরকম বেশ কিছু অপশানস কিন্তু আপনারা এই স্পিকারটিতে পাচ্ছেন। ওয়েটের কথা যদি বলা যেত, আমি আপনাদেরকে আগে বলেছি 500 গ্রামের আশেপাশে কিন্তু স্পিকারটির ওয়েট আপনারা পাবেন। তো স্পিকারটি কিন্তু একদমই লাইট ওয়েটের সঙ্গে আপনারা পাবেন এবং ডিজাইনটাও কিন্তু যথেষ্ট বেটার আপনারা পাচ্ছেন। তো এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করবো, আর আপনারা চাইলে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আমি অলরেডি স্পিকারটিকে এই মোবাইলের সঙ্গে কানেক্ট করে দিয়েছি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করার জন্য এবং স্পিকারটির পেয়ারিং স্পিড তো আপনারা পাবেন যথেষ্ট ফাস্টের সঙ্গে। এবং এখন আপনারা যে সাউন্ডটা শুনবেন সেটা সম্পূর্ণ ফুল ভলিউমে এবং ইন রুম সাউন্ড। Particle beam weapons. তো আমি এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম এবং আপনারা শুনলেন স্পিকারটির সাউন্ড কোয়ালিটি। তো আমি আপনাদেরকে বলবো জাস্ট মাইন্ড ব্লোয়িং সাউন্ড কোয়ালিটি কিন্তু আপনারা এই স্পিকারটিতে পাচ্ছেন। তো 10 ওয়াটের একটি স্পিকার হলো, স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন যথেষ্টই লাউডের সঙ্গে। তো আমি ইনরুমও চেক করেছি এবং আমি বাইরেতেও স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো বাইরে এবং ঘরের সাউন্ড কোয়ালিটির মধ্যে খুব একটা ডিফারেন্স কিন্তু নেই, যথেষ্টই লাউডের সঙ্গে পাবেন আপনারা ইনরুমের সাউন্ড কোয়ালিটি এবং সঙ্গে সঙ্গে আপনারা বাইরের সাউন্ড কোয়ালিটিও কিন্তু যথেষ্টই লাউডের সঙ্গে আপনারা পাবেন এবং যথেষ্ট সাফিসিয়েন্ট ব্যাস কিন্তু আপনারা পাবেন এই স্পিকারটিতে। তো আপনারা যখন কোনো ডিজে সং, কোনো রিমিক্স সং আপনারা প্লে করবেন, তো তখন কিন্তু যথেষ্ট বেটার ব্যাস কিন্তু আপনারা পাবেন 10 ওয়াটের এই স্পিকারটি থেকে। তো জুকের স্পিকারগুলো কিন্তু নো ডাউট বেটার। তো আমি আগেও জুকের অনেক স্পিকার আনবক্সিং করেছি, তো আমার কাছে কিন্তু জুকের স্পিকারগুলির এক্সপিরিয়েন্স যথেষ্টই ভালো। তো আমার কাছে স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি সব কিছু ভালো লেগেছে এবং সবথেকে স্পেশালিটি যেটা সেটা হচ্ছে সামনেই একদম RGB LED লাইট। তো RGB LED লাইটটা কিন্তু যথেষ্ট বেটার আপনারা পাবেন। তো আপনাদের কাছে যদি স্পিকারটির ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি ভালো লেগে থাকে, আপনারা কিন্তু চোখ বন্ধ করে স্পিকারটি পারচেস করতে পারেন। এটা যথেষ্টই ভ্যালু ফর মানি একটি স্পিকার। আর একটা যে দিকটা স্পিকারটির একটু কমতি বলে মনে হয়েছে আমার, সেটা হচ্ছে প্লেব্যাক টাইম। তো প্লেব্যাক টাইমটা মাত্র 3 ঘন্টা, তো সেটা 4 থেকে 4.5 ঘন্টা এরকম হলে কিন্তু যথেষ্ট বেটার হতো এই স্পিকারটি। তো ওভারঅল সব কিছুই ঠিক আছে, নট ব্যাড। তো 900 টাকা এই প্রাইস রেঞ্জের মধ্যে এটা কিন্তু যথেষ্টই বেটার একটা স্পিকার আপনারা পাচ্ছেন। তো আপনারা এই স্পিকারটি পারচেস করতে পারেন। আমি আপনাকে পার্সোনালি রেকমেন্ড করছি আপনারা কিন্তু স্পিকারটি পারচেস করতে পারেন। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।